পাখিটা এখন ওই গাছের উপরে বসে আছে আর আমি এই জঙ্গলে বসে আছি। দেখো পাখিটাকে ধরার জন্য ওই গাছের মাথায় বসে আছে পাখিটা, আর ওখান থেকে ডাকছে বারবার, মিঠু। বন্ধুরা, আমার মেয়ে পাখিটা এত ডাকছে, সেই ডাকে দেখো একটা ছেলে পাখি কোথা থেকে চলে এসছে। তো এই একটা ছেলে পাখি দেখো আমার মেয়ে পাখিটার সাথে, এ দেখো দুটো পাশাপাশি বসে আছে। ওই দেখো চলে যাচ্ছে পাখিটা, ওই যে ওই জঙ্গলে চলে গেল। দেখো ওই যে আমার সাইকেল নিয়ে চলে এসেছি, এই দেখি বাগান থেকে ডাকছিল। তো আজকে এটা 3 নম্বর দিন হয়ে গেল, আর আমি ভেবে নিয়েছি যদি আজকে আমি ধরতে না পারি, পাখিটা যদি আমার কাছে না আসে, তাহলে পাখিটাকে আমি মানে আর এর পিছনে আর আসবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আজকে মানে আমি একটা টিয়া পাখি পুষতাম, তোমরা সবাই জানো। তো সেই পাখিটা আজকে সকালবেলা ওকে ফ্লাইং ট্রেনিং করাচ্ছিলাম। তো ফ্লাইং ট্রেনিং করাতে গিয়ে পাখিটা আমার হাত থেকে ছুটে বেরিয়ে গেছে। তো পাখিটা এখন ওই গাছের উপরে বসে আছে আর আমি এই জঙ্গলে বসে আছি দেখো পাখিটাকে ধরার জন্য। সেই সকালবেলা বেরিয়েছে প্রায় 7টার সময়। 7টার সময় আমি পাখিটাকে আর কি ফ্লাইং ট্রেনিংয়ে নিয়ে এসেছিলাম, যে মানে ওরা ট্রেনিং দিয়ে যাবো। তো পাখিটা এখন আমার কাছ থেকে চলে গেছে, মানে আর কি আমি ওরা ট্রেনিং দিচ্ছিলাম। তো পাখিটা যেহেতু একটু বড় হয়ে গেছে, তাই পাখিটা চলে গেছে। তো তো পাখিটা ওই ওপরে বসেছে, তো ওই গাছের মাথায় বসে আছে পাখিটা, আর ওখান থেকে ডাকছে বারবার। তো এইখান থেকে তো দূর থেকে দেখা যাবে না, তো এইখানে বসে আছে পাখিটা। তো বন্ধুরা, পাখিটা আমার ওই গাছের উপরে বসে আছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো যেহেতু সবুজ পাখি, তো সবুজ পাখি দেখা যাবে না, দেখা যাচ্ছে না ভালো করে। তো ওই গাছের উপরে বসে আছে, তো সেখান থেকে আমাকে ডাকছে বারবার করে। তো দেখা যাক পাখিটা আসে নাকি। এই একদম যেখানে এই নারকেল গাছের যে মানে ডেগোটা আছে, তো এইখানটায় পাখিটা বসে আছে। তো দেখা যাক পাখিটা আসে নাকি। তো আমি বারবার ডাকছি, মিঠু। তো দেখো পাখিটা সাড়া দিচ্ছে, কিন্তু মানে আসছে না। তো দেখা যাক পাখিটা আসে নাকি আমার। তো ওই আমার পাখি, আর এটা হচ্ছে একটা বন্ধুর বাগান। তো বাগানে চলে এসছে বন্ধুরা। আমি এই মানে আর কি এই জঙ্গলের মধ্যে বসে আছি পাখিটা মানে নেওয়ার জন্য। আমি মানে মেন হচ্ছে কি, আমি ফ্লাইং ট্রেনিং করাচ্ছিলাম। তো ফ্লাইং ট্রেনিং করাতে করাতে আমার হাত থেকে মানে ছুটে বেরিয়ে গেছে, আর পাখিটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য ফ্লাইং ট্রেনিংটা ঠিক মানে হচ্ছে না। তা তোমরা চেষ্টা করবে না, যদি বড় পাখি থাকে তাহলে মানে ফ্লাইং ট্রেনিং করানোর চেষ্টা করবে না। যদি ছোট পাখি হয় তাহলে তোমরা ফ্লাইং ট্রেনিং করাতে পারো। আর চন্দনা টিয়া যেহেতু, এটা আমার চন্দনা টিয়া। তো চন্দনা টিয়া যেহেতু বন্ধুরা, সেটা মানে ফ্লাইং ট্রেনিং করানো একটু মানে চাপের হয়ে যায়, কারণ এরা পোষ মানতে চায় না, কারণ এরা খুব মুডি পাখি হয়। আর মুডি পাখি বলেই এরা মানে আর কি খুব সহজে এরা পোষ মানতে চায় না। তা দেখা যাক পাখিটা আসে নাকি, কারণ আমি একে অনেক দিন ধরে ট্রেনিং করাচ্ছিলাম। তো দেখি ওই ট্রেনিংয়ের কি ফল হয়েছে। তো যদি ফল হয় তাহলে পাখিটা আমার হাতে আর চলে আসবে, আর যদি না হয় তাহলে হয়তো আসবে না। আর প্রথমবার মানে পাখিটা আমার ঘর থেকে বেরিয়েছে, তাই মানে হয়তো আসতে পারে, কিন্তু বলা যাচ্ছে না, কারণ এরা প্রথম মানে খাঁচার থেকে বেরালে না, মানে এরা উল্টো পাল্টা ওড়ে, এদের কোনো ওড়ার ঠিক থাকে না। তো খোলা আকাশ পায়, তাই জন্য উল্টো পাল্টা ওড়ে। তাই উড়ে উড়ে মানে আমার বাড়ির থেকে মোটামুটি 1 কিলোমিটার দূর চলে এসছে এখন পাখিটা। আর পাখিটা ওই আছে ওই গাছের উপরে, তো তোমাদের দেখাতে পারছি না, কারণ মানে গাছের রঙও সবুজ আর পাখির রঙও সবুজ, এই জন্য পাখিটা তোমাদের দেখাতে পারছি না। তো দেখা যাক পাখিটা আসে নাকি। আর তোমাদের বলি যে তোমরা যদি মানে বড় পাখি হয়, তো বড় পাখি তোমাদের ট্রেনিং করানোর কোনো দরকার নেই, বড় পাখি ট্রেনিং হয় না। তো আমি চেষ্টা করেছিলাম, তো দেখাই মানে বোঝা যাচ্ছে যে পাখি ট্রেনিং হয়নি, কারণ যদি ট্রেনিং হতো তাহলে পাখিটা চলে আসতো মানে এতক্ষণে। তো দেখো যে উপর থেকে ডাকছে শুধু আমাকে। তো দেখা যাক, তোমাদের দেখাচ্ছি, যদি পাখি আসে ধরতে পারি তাহলে তো অবশ্যই দেখাবো, আর না ধরতে পারলে আর কি বলা যাবে বন্ধুরা, পাখিটা উড়ে গেছে, আর কিছু করার নেই। দেখো বন্ধুরা, একটা মজাদার জিনিস হয়েছে। আমার টিয়া পাখি, এটা মেয়ে টিয়া উড়ে গেছে, আর কোথা থেকে একটা ছেলে টিয়া আমার মেয়ে টিয়াটার মানে আর কি গলার আওয়াজ শুনে চলে এসছে। তো এটা একটা চন্দনা টিয়া, চন্দনার ছেলে টিয়া, আর আমার মেয়ে টিয়াটা এই যে গাছের পাতায় এইখানে বসে আছে। আর এই পাশে বন্ধুরা একটা ছেলে টিয়া কোথা থেকে চলে এসছে চন্দনা টিয়াই। তো দেখা যাক যে কী করে এরা। আর একদিকে সুবিধা হলো যে এটা একটা সাথী পেয়ে গেছে, কারণ একা একা ঘুরছিল, আর এই পাখিটা হয়তো মানে একা একা থাকলে খাবার পাবে না।
আর কোথা থেকে দেখো, এটা একটা ছেলে টিয়া, দেখো গলায় রিং আছে, এই দেখো ছেলে টিয়াটা। আর এটা আমার টিয়া না, এটা জংলি টিয়াই, মানে এটা এটা চন্দনা টিয়াই, তবে এটা আমার টিয়া না। এই যে যেটা আছে এটা হচ্ছে আমার টিয়া। আয় মিঠু আয়, আয় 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 আয়। যা দেখো দুটোই উড়ে গেল, দেখেছো? তো গুড মর্নিং বন্ধুরা। আর কালকে সারাদিন পাখিটা খোঁজার পরে পাখিটা রাত্রিবেলা পাইনি, তো একটা মানে পাশের বাগানে চলে গেছিলো। তা আজকে সকালবেলা উঠে আবার আজকে বেরালাম পাখিটা খুঁজতে। তো দেখো পাখিটা আমি ডাক দিয়েছি, তো আমাকে সাড়া দিয়েছে। সত্যি আমি এই যে আমার পাখিটা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? তো এই আমার পাখিটা বসে আছে আর ওখান থেকে ডাক দিচ্ছে, দেখো এই আমার পাখি বসে আছে। তো বন্ধুরা কালকে সারাদিন পাখিটা খুঁজেছি, তো পাখিটা পাইনি খুঁজে। মানে সারাদিন আমার হাতের সামনে ছিল, 2-3 বার আমার হাতের কাছেও এসেছিলো, কিন্তু ঠিক ধরা দেয়নি। তো এই হচ্ছে এখনকার পরিস্থিতি। তো সকালবেলা হয়েছে, আজকে ভাবলাম যে ভোর ভোর সময় যাব, কারণ যখন একটু দেরি হয়ে যায় না, তখন মানে এলাকার যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো টিয়া পাখি দেখে খুব আর কি ঢিল মারামারি করে, তাই ভয় পেয়ে যায়। তাই এখন আসলাম, এসে দেখছি যে যদি পাখিটা নামে তাহলে নিয়ে যাব, আর না হলে তো চলেই গেল। সে চলে গেলে কোনো আপত্তি নেই, কিন্তু মানে এরা হচ্ছে খাঁচার পাখি, তো এরা বাইরে ঠিক খাবার খুঁজে পায় না, এটাই হচ্ছে প্রবলেম হয়ে যায়। এরা মানে এরা প্রকৃতিতে বাঁচতে হবে না, কারণ এরা খাঁচার পাখি তো। আর আমাকে যে বন্ধুটা দিয়েছিল, তো সেও মানে ছোটোবেলা থেকে পাখিটা পুষছিল, তো আমাকে দিয়েছিল। আমি ভাবলাম যে একটু ট্রেনিং করানো যায়, দেখি ট্রেনিং হয় নাকি। তো ট্রেনিং হয়নি, তাই মানে আর কি পাখিটা চলে গেছে। তা আমি ট্রেনিং করাচ্ছিলাম। তো বন্ধুরা, তোমাদের মানে টিয়া পাখি ট্রেনিং করানোর আগে বেশ কিছু জিনিস মনে রাখতে হয়। আমি ঠিক জানতাম, কিন্তু আমি একটু তাড়াহুড়ো করে ফেলেছি, তাই মানে আমার পাখিটা চলে গেছে। তো এরপরে তোমাদের আপডেট দিচ্ছি যে কী হোক, কী ধরলাম কি না ধরলাম আমি তোমাদের বলছি। তো আজকে আমার পাখির আজকে 3 নম্বর দিন, যেটা বেরিয়ে গেছিলো। ওই দেখো চলে যাচ্ছে পাখিটা, ওই যে ওই জঙ্গলে চলে গেল, ওই যে ওই জঙ্গলে গিয়ে বসলো। তো বন্ধুরা, এই যে জঙ্গল, এই জঙ্গলে পাখিটা ঢুকেছে। তো আমি এখান থেকে সরাসরি যেতে পারবো না, কারণ এই জঙ্গলের মাঝখানে এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাঠে অনেক জল আছে। তো আমাকে এখন ঘুরে অন্য দিক থেকে ওই জঙ্গলে ঢুকতে হবে। আর এখন আর ইচ্ছা করছে না, তবে একবার লাস্ট মানে ট্রাই করব যদি পাখিটা আসে। আর এর সাথে বন্ধুরা, এখানে ওই কালকে যে দেখিয়েছিলাম যে টিয়া পাখিটা আর কি, ছেলে টিয়াটা এর সাথেই আছে। তো আমি এখন লাস্ট ট্রাই করব এই দিক থেকে, মানে যাওয়া যাবে না, সরাসরি জঙ্গলে ঢোকা যাবে না। আর এটা একটা গভীর জঙ্গল আছে, মানে একটা বাঁশ বাগান আর তার সাথে আম বাগানের জঙ্গল আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ রাস্তা, তো এই রাস্তা ধরে একদম ঘুরে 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 আমার ওই জঙ্গলে যেতে হবে। আর এই মাঝখান থেকে, যেহেতু তোমরা দেখলে মানে দেখতে পারলে এখানে মানে মাঠ, এটা আর মাঠের মধ্যে জল মানে ভর্তি আছে। তো আমি আজকে সাইকেল নিয়ে এসেছি সকালবেলায়, এখনও মানে ভোরবেলা একদম, তোমরা দেখতে পাচ্ছ কুয়াশা। তো এখন এই মানে মাঠ ঘুরে এখন ওইদিকে যাব। তো চলো যাওয়া যাক, দেখি লাস্ট চান্স নিয়ে যদি পাওয়া যায়। তো এখনও পাখিটা পাইনি, পাখিটা ওই গাছের উপরে বসে আছে। তো মানে এটা থেকে একদম পরিষ্কার হয়ে গেল যে তোমরা যদি তোমাদের বড় পাখি টেম করতে চাও বা ফ্লাইং ট্রেনিং করাতে চাও, তা তোমরা যদি তোমাদের কোনো বড় পাখি ট্রেনিং বা ফ্লাইং ট্রেনিং করাতে চাও, তাহলে বন্ধুরা সেটা সম্ভব না, তোমরা দেখতেই পারলে। মানে ফ্লাইং ট্রেনিং করানোর আগে কিছু কিছু মানে হাতে বসা, হাতে আসা, এগুলো ট্রেনিং করাতে হয়। তা আমি মোটামুটি সবই জানতাম, কিন্তু আমি ভাবলাম ঠিক আছে করেই দেখি, আমার অত টাইম নেই এখন যে হাতে বসা, হাতে আসা এগুলো ট্রেনিং করাবো। তো এখন ওই সকালবেলা দেখো, ওই যে আমার সাইকেল নিয়ে চলে এসেছি, এই দেখি বাগান থেকে ডাকছিল। তো আজকে এটা 3 নম্বর দিন হয়ে গেল। আর আমি ভেবে নিয়েছি যদি আজকে আমি ধরতে না পারি, পাখিটা যদি আমার কাছে না আসে, তাহলে পাখিটাকে আমি মানে আর এর পিছনে আর আসবো না। মানে প্রবলেম কি জানো তো, এইসব পাখিগুলো খাঁচার পাখি, তো আমাকে যে বন্ধুটা পাখিটা দিয়েছে, মানে সেও খাঁচায় পুষতো পাখিটা। তো খাঁচার পাখি হলে কি হয় যে মানে এরা না বাইরে এসে, এই যে 2 দিন ধরে পাখিটা কিছু খাচ্ছে না, মানে এরা বাইরের খাবার খায় না যেহেতু। এবার প্রকৃতির পাখি তো, হয়তো 2 দিন 4 দিন 5 দিন হলে শিখে যাবে, কিন্তু অন্য কাকে বা অন্য কিছুতে ঠোকাঠুকি করছে পাখিটাকে। তো এই জন্যই মানে বলি যে তোমরা যদি বড় পাখিকে ট্রেনিং করাতে চাও, তো সেই পাখি তোমাদের ট্রেনিং হয় না।
তো বন্ধুরা তোমাদের আমি আপডেট দিচ্ছি যে ওই যে পাখিটার উপরে বসে আছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো, তো এই যে বন্ধুরা পাখিটা বসে আছে, তো ভিডিও ক্যামেরার জুমটা হবে না, বোঝা যাবে না। দেখতে পাচ্ছ এই এই যে এইখানে এই যে পাখিটা বসে আছে। তো এই জন্য তোমাদের বলি যে তোমরা যদি বড় পাখি ট্রেনিং করাতে চাও, তাহলে তাদের মানে বড় পাখি ছোট পাখি ট্রেনিং করালেও, যেহেতু এই চন্দনাটিয়া খুব মুডি পাখি, এই পাখি সহজে হ্যান্ডটেম হয় না। মানে হ্যান্ডটেম তো হয়ে যায়, কিন্তু মানে একদম পুরো ছেড়ে যদি কেউ পুষতে চায় তাহলে সেরকম মানে করতে খুব সমস্যা। ছোটোবেলা থেকে পাখিকে প্রথমে হাতে বসানো শেখাতে হবে, যে দূর থেকে এসে হাতে বসানো শেখাতে হবে, সিটি মানে বাঁশি নিয়ে শেখাতে হবে। তো এইগুলো করার পরে তোমাদের হ্যান্ডটেম করাতে হয়। আমি তো বড় পাখি ডাইরেক্ট আমি মানে কয়েকদিন একটু ট্রেনিং করিয়ে তারপরে আমি বাইরে মানে ছেড়ে দিয়েছি বলতে আমি মানে আর কি শেখাচ্ছিলাম, শেখাতে শেখাতে হট করে হাত ছাড়া পেয়ে গেছে। মানে ও এক জায়গায় বাইরে গেছে ঘুরতে, আর আমাকে পাখিটা দিয়ে গেছে। ঘুরতে বলতে ও মানে আমার বন্ধুরা বাইরে আর কি কাজে গেছে, আমাকে পাখিটা দিয়ে গেছে। তো তাকে ফোন করে জানালাম, তারও মনটা খারাপ, আর আমারও একটু মনটা খারাপ হয়ে গেছে যে বন্ধুটা আমাকে সব করে পাখিটা দিয়ে গেল কদিন পুষতে। তো যাই হোক, দেখা যাক পাখিটা আসে কি না। তো তোমাদের যদি আসে তাহলে তোমাদের আমি পরে ভিডিও করে দেখাচ্ছি। আর এই হচ্ছে 3 দিনে সকালবেলা দেখো, এই মানে আজকে অনেক ভোর সকালবেলা উঠে দেখো এই হচ্ছে বাগানের মধ্যে বসে আছি, আর মশা কামড় খাচ্ছি। প্রায় ঘন্টাখানিক ধরে বসে আছি। এখন সকাল বাজে 8:30, মানে 8টা 8:30 বাজে। এখন দেখো কুয়াশায় পড়ে গেছে। তো যদি বন্ধুরা পাখিটা পাওয়া যায় তোমাদের অবশ্যই জানাবো জানাবো। আর কি বলার আছে, পাখি যদি চলে যায় কিছু বলার নেই। আর প্রকৃতির পাখি প্রকৃতিতে গেছে, আমার কোনো দুঃখ নেই। ও যদি বেঁচে থাকতে পারে তাহলে কোনো মানে আর কোনো দুঃখ নেই। তো চলো পরে আপডেট দিই। তো বন্ধুরা শেষ পর্যন্ত পাখিটা খুঁজে পাওয়া গেল না। পাখিটা মানে আমার সামনেই ছিল, এই গাছ ওই গাছ ওই গাছ করতে করতে এখন ওই পিছনে একটা বড় বাঁশবাগানের দিকে ঢুকে গেছে। তা এখন আমার আর টাইম নেই ওই পাখি খোঁজার, কারণ বাঁশবাগানে এখন বাঁশবাগান অনেক গভীর বাঁশবাগান, তো ওর মধ্যে এখন ঢুকে পাখি খুঁজে পাবো না। তা মানে কালকে আজকে নিয়ে 3 দিন, তো কালকে আমার পাখিটা 2-3 বার আমার হাতের সামনে এসেছিলো, আমার হাতে দিয়ে খাবার খেয়ে গেছে। তবে আমি মানে ওকে জাপটে আর কি ধরার চেষ্টা করিনি, কারণ তোমরা জানো পাখি ধরা না দিলে পাখিকে ধরা খুব কঠিন। এই জন্য আর যদি আমি মানে খাঁচা দেখাতাম বা নেট দেখাতাম, তাহলে বন্ধুরা সে আমার কাছে আসতোই না। তো আমি অনেক চেষ্টা করেছিলাম ধরার, তো ধরতে পারিনি। তো এখন এই বাড়ি চলে যাচ্ছি, আর দেখি যদি আসে তাহলে তোমাদের পরে কোনো সময় দেখাবো। আর মনে হয় না আসবে, কারণ ওইটা অন্যদিকে চলে গেছে, আর আমার বাড়ি উল্টো দিকে। তো দেখা যাক এরপরে কি হয়। তবে পাখিটাকে আমি ট্রেনিং মানে আমার খুব খারাপ লাগছে, আমার বন্ধুর পাখি ছিল, সে আমাকে বিশেষ করে দিয়ে গেছিলো। আর কি বলবো। আর মানে আহ, অল্প অল্প উঠতে পারে, তো মানে আমি পাখিটাকে আমি যখন আমার কাছে যে কদিন ছিল, তো আমি ঘরে ছেড়ে ছেড়ে পুষতাম। তো তো পাখি হয়তো কারো কাছে ধরা দেবে না, ও নিজের মতো নিজে খেতে পারবে, কারণ ও মানে পাখি ছাড়া পাখি, ঘরে ছাড়াই থাকতো। আর ওদের তাহলে মানে এমনি ছোট গোল গোল খাঁচায় পাখি রাখলে কী হয়, পাখির ডানায় জোর থাকে না টিয়া পাখির। আর এটা যেহেতু পুরো সারা মানে ঘরের মধ্যে ছাড়া থাকতো, তো ঘরের মধ্যে ছাড়া যখন থাকতো তখন মানে পাখি ভালো উঠতে পারতো। তো আমি ট্রেনিং দেওয়াতে বাইরে বের করেছিলাম, মানে ফ্লাইং ট্রেনিং। তো তোমরা কখনোই চেষ্টা করবে না ফ্লাইং ট্রেনিং করানোর, যারা পাখি পোষো, তাহলে এরকম করে উড়ে চলে যেতে পারে। আর যদি ফ্লাইং ট্রেনিং করাও তাহলে একদম বাচ্চা পাখিকে ধরে করাবে। কি আমার এই পাখিটার বয়স নাই নাই করে 3 থেকে 3.5 বছর বয়স আছে। তো এই আমি এত বড় পাখি রিস্ক নিয়েছিলাম, তাই পাখিটা চলে গেছে। তা বন্ধুরা এখন আর দেরি করবো না, এখন চলে যাব কাজে। হ্যাঁ, কারণ কালকে কাজটা কামাই হয়ে গেছে, তো আজকে এখন চলে যাব কাজে। তো এখানে ভিডিওটা শেষ করি, আর পাখি যদি পাই তাহলে পাখি তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, বাই।